আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস, অর্থাৎ নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। এই ছোট্ট ডিভাইস দিয়ে আপনি আপনার ঘুমের মধ্যে যে নাক ডাকেন, বিকট আকারে যে নাক ডাকেন, সেই নাক ডাকার শব্দটাকে এই 2-in-1 ছোট্ট ডিভাইসটি সাইলেন্ট করে ফেলবে। আপনি ঘুমানোর আগে বা ঘুমানোর সময় যদি এই ছোট্ট ডিভাইসটি আপনার নাকের 2টি ফুটাতে লাগিয়ে রাখেন, এই যে রাবার আছে, এই রাবারটা যদি আপনার নাকের 2টা ফুটোতে লাগিয়ে রাখেন, তাহলে হবে কি, আপনার এই দিক দিয়ে বাতাস ঢুকবে এবং এই দিক দিয়ে বাতাসটাকে পিউরিফাই করে বের করে দিবে। অর্থাৎ আপনার ভিতরের যে মানে ফুসফুসে বেশি পরিমাণে বাতাস যাবে এবং এভাবে কিন্তু আপনার শব্দটাকে, নাকের শব্দটাকে সাইলেন্ট করবে। এবং এটা যেদিন আপনি নাকে দিবেন সেই দিনের জন্য সাইলেন্ট হবে। এটা পার্মানেন্ট কোনো আপনার নাক ডাকা রোগটাকে নির্মূল করবে না। আপনার এটা ডিভাইস জাস্ট আপনি যেদিন ব্যবহার করবেন সেই দিনের জন্য শব্দটাকে সাইলেন্ট করার জন্য এটি একটি সাইলেন্সার। এটি অ্যান্টি স্নোরিং বা এয়ার পিউরিফায়ার বলে থাকে, বা নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস বলে থাকে। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।